সামনে 15ই আগস্টের জন্য ক্রিকেট খেলে, কিন্তু আমরা একটু ফুলের দাম জানার চেষ্টা করতেছি। হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। সো আমি অনেক ভালো আছি। সো ওয়েলকাম টু মাই আনাদার ব্লগ ভিডিও, ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজ জয় দি গ্রেট। আজকে একটু দেরি হয়ে গেছে, হয়তো 6টা 18 বাজে। আজকে যাচ্ছি গদখালির একটা আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে, ওর প্রয়োজনে। বাজারের ভিতর দিয়ে ঢুকলাম এখন, যেহেতু আমার ড্রাইভিং লাইসেন্স নাই, এই জন্য বাজারের ভিতর দিয়ে যাচ্ছি। তো ডিরেক্ট আমরা সেই ঝিকরগাছা ব্রিজের উপরে ঢুকবো, আমাদের পার হতে হবে সোজা। তো ডান পাশ থেকে যাবো। আরে মামা, এমন জায়গায় দাঁড়াইছাও তুমি? তো আমরা ব্রিজের দিকে যাচ্ছি, মেন রোডের দিকে যাচ্ছি, যে আমরা এখন গদখালির দিকে যাব। এখন জানি না তো পুলিশ আছে কিনা, পোত রেগুলার বসছে, তো এই হাইওয়েতে সাবধানে চালাতে হবে আর কি। সো এটা সেই ঝিকরগাছা ব্রিজ, কপোতাক্ষ নদীর ব্রিজ, আর ও পাশে হচ্ছে রেল ব্রিজ। তো এটা হচ্ছে হাইওয়ে রোড, ইন্টারন্যাশনাল হাইওয়ে বলতে হবে, আর 6 লেন হতে চলেছে এই রোডটা। সো এই রোডে অনেক জ্যাম লেগে থাকে, তো রোডে অনেক চাপ। সো এখান থেকে বেনাপোল হচ্ছে 22 কিলোমিটার। সাতক্ষীরাও এখান থেকে দেখা গেল না, সাতক্ষীরা আনুমানিক 50-এর উপরে হবে। তো সামনে সো সিগন্যাল দিস, হাতে সিগন্যাল দিস। তো এখান থেকে তেল নেব, পেট্রোল নেব আমরা এখান থেকে। পেট্রোল 70 টাকা দেন। হ্যাঁ এখানে দেন। তেল নিয়ে নিলাম, 70 টাকার তেল নিলাম আজকে। সো এই গাড়ির একটা প্রবলেমই হচ্ছে যে এই গাড়িটা সিট থেকে নেমে তারপরে হচ্ছে তেল নিতে হয়, সিট উঠায়। এই প্রবলেমটা ফেস করতে হয়। অন্যান্য গাড়িতে বাইক থেকে নামা লাগে না, এজন্য এই একটা অসুবিধা। সো এখন তো রাত হয়ে যাচ্ছে প্রায়, গাড়ির চাপও বাড়ে। এই রোডে অল টাইম গাড়ির চাপ থাকে। সামনে পুলিশ নেই তো এই জায়গাটায় পুলিশ সবসময় অবস্থান করে। দেখতেই পাচ্ছেন যে রোডের চাপ কেমন। তো আমাদের ছোট গাড়ি, তো এই জন্য আমরা বেশি রিস্ক নেব না। আর এই রোডটা, যে যশোর বেনাপোল হাইওয়ে রোডটাও আগে অনেকটা খারাপ ছিল, পরবর্তীতে রোডটা অনেক সুন্দরভাবে করা হয়। দেখতেই পাচ্ছেন এই রোডের অবস্থা বর্তমানে। তো যেহেতু রোডটা একটু চিপা, দুই পাশের যে গাছের জন্য রোডটা একটু ছোট হয়ে গেছে, এই জন্য একটু সাবধানে চালাতে হয়। দুইটা গাড়ি যথাযথভাবে জায়গা নিয়ে ক্রসিং হতে পারে না। এটা হচ্ছে বেনালি বাজার। অবশেষে বেনালি বাজার চলে আসলাম। আর এই যে ডান পাশের যে রোডটা দেখছেন, এইটা রোডটা ডিরেক্ট হচ্ছে, এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা শিমুলিয়া চলে গেছে ডাইরেক্ট। আর যদি এই যে রোডটা একটু পার হলেই দুপাশে ফুলের চাষ হয়, অনেকটা ফুলের চাষ হয়। দেখতে পাচ্ছেন এই পাশে হয়তো সূর্যমুখী ফুল গাছ, অনেক ফুলের চাষ হয়। শীতকালীন সময়ে বেশি হয় এই গদখালিতে ফুলের চাষ। গদখালি বলেন, পানিছড়া বলেন। সো গদখালি বাজারে চলে আসলাম। তো অনেকটা সন্ধ্যার মতো হয়ে গেছে, সন্ধ্যা প্রায় হয়ে গেছে। আর এটা হচ্ছে গদখালি ফুল মার্কেট, আর এখানে বাস স্ট্যান্ড। তো এখানে আমরা একটু দাঁড়াবো। এটা হচ্ছে গদখালি বাজার। গদখালি বাজারটা মোটামুটি বড় আছে। সামনে 15ই আগস্টের জন্য বেচার কেনা একটু বেড়েছে আর কি। আর এই যে স্ট্যান্ড সামনে, আর সামনে হচ্ছে গদখালি সেই কালী মন্দির, আর ডান পাশ থেকে যে পানিছড়া চলে গেছে সোজা। আর এই যে সেই আমার স্বাদের স্কুটি। তো এটাতেই আমি চলাচল করি আর কি। আজকে কাদার মধ্যে অনেক নিয়ে যাওয়া হয়েছে।
তো এভরিওয়ান, গাড়ি আমরা এখানে একটু ভিডিও করব, এই জন্য ভিডিওগ্রাফি করব আর ঘুরবো। তো এভরিওয়ান, আমরা এই ফুল মার্কেটে এখন একটু ঘুরবো, এই জন্য গাড়ি পার্কিং করা লাগবে। তো এখানে আমরা একটু পার্কিংটা করে ঘুরবো। তো এখানে পার্কিং করলাম আর এখন ঘুরবো একটু। তো দেখতে পাচ্ছেন আমরা ঘোরাঘুরি করতেছি আর এই যে ফুল মার্কেট অবস্থা, আমরা একটু ফুলের দাম জানার চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে সামনে 15 আগস্ট, এজন্য এটা প্রস্তুত করা হচ্ছে, এগুলো স্মৃতিসৌধে দেওয়া হবে। এই যে রজনীগন্ধা আর এই যে তৈরি হচ্ছে। সো এই দেখতেছেন, আর ওই যে আমার গাড়িটা পার্কিং করা আছে ওখানে, আর এইটা হচ্ছে মেইন রোডের পাশে অবস্থান হয়েছে বর্তমানে। তো সাথে থাকুন, দেখা হচ্ছে ঘুরে ফিরে। তো এভরিওয়ান, আমরা আছি এই যে এই বন্ধুর সাথে দেখা করতে আসছি। দেখি কাদের সাথে চ্যাট আসছে, ফ্যান ফলোয়ার। সে ভালো ক্রিকেট খেলে, কিন্তু তার হচ্ছে ফ্যান ফলোয়ারও প্রচুর আছে, মেয়ে ফ্যান ফলোয়ারও আছে, ঠিক আছে। কিন্তু এখন ক্যামেরার সামনে শিকার। হ্যাঁ, তো ব্লগ আর বেশি দূর করবো না, এই চা খেয়েই ওর সাথে দেখা করে আমরা বেরিয়ে যাব। আছি হচ্ছে গদখালি ফুল মার্কেটে, যেহেতু রাত হয়ে গেছে, তেমন একটা ঘোরা হচ্ছে না আর কি। এই যে ফুলের মার্কেট, ফুল আছে এখানে, আর যেহেতু সামনে 15 আগস্ট, সেই জন্য ব্যস্ততার সময় পার করতেছে। আসছে এখানে যে ফ্রেন্ড, ও যে কথা বলতেছে একজন, ওর সাথে দেখা করতে আসলাম, যে মিউজিয়াম করে আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, বাই বাই।